তার যে ওয়াটারি ডায়রিয়া এটা কিন্তু সহজে ভালো হওয়ার কথা না, এবং যেমন তেমন ডাক্তার লোক জানালেও কয়েকদিন ভালো করতে পারবে না। আমরা আশা করি যে চিকিৎসা দিচ্ছি ইনশাআল্লাহ ভালো হবে। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন বসে আছি আমাদের ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার সিরাজনগর গ্রামে। এই গ্রামের একজন অভিজ্ঞ ডেয়ারি খামারি, নাম আনসার আলী ভাই। আনসার আলী ভাই তার অনেক বড় খামার, পিছনে দেখছেন আমার অনেক গরু, আবার সামনে অনেক তার মোনাতাজাকরণের গরু আছে। তারপরও তার এই গরু কেনার প্রতি বা ভালো গরু কেনার প্রতি তার প্রচণ্ড আগ্রহ। তিনি কিন্তু সিরাজগঞ্জ থেকে একটা গরু কিনে এনেছেন এবং গতকালই গরুটা মানে বাচ্চা প্রসব করার পরেই গরুটা নিয়ে আসছেন। আনার পরে গরু বাছুরটার প্রচণ্ড শরীর খারাপ এবং তার পেটে অনেক রকম সমস্যা, বাছুরটা উঠতে পারছে না, শুয়ে আছে, খুব খারাপ অবস্থা। আনসার আলী ভাবলেন বাছুরটা হয়তো মারা যেতে পারে, তাই তিনি আমাদের ডাক্তার মেহেদি হাসান মামুন ভাইকে ফোন করলেন। মামুন ভাই আমাকে বললেন আমরা আজকে এসেছি, আমরা এখন দেখব বাছুরটার কী চিকিৎসা দেয়। আমাদের মেহেদি হাসান মামুন ভাই, তার সাথে আছে আমাদের রবি। চলুন, আজকের এই গরুটার কী হয়েছে বলেন তো? আজকের গরুটা হয়েছে ওই বাছুরটা মনে হয় ওই বাছুরটা পাতলা পায়খানা হয়েছে আর কি, এই জন্য ডাক্তারে। মানে পাতলা পায়খানা তো অনেক পাতলা দেখলাম। হ্যাঁ অনেক পাতলা, হ্যাঁ অনেক পাতলা। তা এই যে পাতলা পায়খানা হয়েছে, তো আপনি ট্রিটমেন্ট দিতে পারেন না? না আমি ট্রিটমেন্ট দেবো কেন, আন্দাজে আমি কেমনি করব, ডাক্তারের পরামর্শ ছাড়া। তাহলে সব খামারই তো নিজেরাই ট্রিটমেন্ট দিয়ে দেয়। না তা করলেও তবু তো ডাক্তারের পরামর্শ লাগে, নিজেরা তো সব করলে তার হয় না, তাহলে সব অত ডাক্তারের পরামর্শ করলে তারপর নিজেরা করুন যায়। ডাক্তারের একটা অনুভব দিয়ে গেলে তারপর আমি করতে পারি, তাই না? ডাক্তার বলে দেখলে ওই করতে পারেন। হ্যাঁ ওইটাও করতে পারি, কিন্তু নিজে তার ডাক্তার না, নিজে এটা হয়তো আমি জানতাম না যে এটা স্যালাইন দিতে হবো, তো ডাক্তার এসে দেখলো স্যালাইন দিতে হইব, বাস এই ওষুধটা লিখে দিল আর আমি ওষুধ না খাওয়াইতে পারবো। হ্যাঁ তা আপনি কি এর আগে এর সবসময় এরকম করেন নাকি আমি নিজে থেকে কিছু চেষ্টা করি? না নিজে থেকে কোনো আমি কিছু করি না, সব বড় কিছু হইলে ডাক্তারই খবর দিই। স্যালাইনটা খাওয়ানো, যে স্যালাইনটা যে বুলাইছেন আবার এক দুই ঘন্টা পরে আবার এক বোতল খাইবেন, সারাদিনে 10টার মধ্যে খাওয়া শেষ করে দেবেন। জোরে যান তো সারা শরীর, জোরে যান তো। সমস্যা হচ্ছে আমি আর বলি, উনি যে কাজটা করছে এটা নাইস। এই ক্ষেত্রে আমরা খামারিরা খুব মানে গাফলতি করি যে বাচ্চার সমস্যা কি, একটু স্যালাইন খাওয়া দিয়ে নো, তার যে ওয়াটারি ডায়রিয়া এটা কিন্তু সহজে ভালো হওয়ার কথা না, এবং যেমন তেমন ডাক্তার লোক জানালেও কয়েকদিন ভালো করতে পারবে না। আমরা আশা করি যে চিকিৎসা দিচ্ছি ইনশাআল্লাহ ভালো হবে। এইটা কি বিশাল একটা গাভীর জন্য একটা বাছুর যে কত ইম্পর্টেন্ট, এটা খামারে আসলে বিশেষ করে যারা রাখাল গোয়াল এরা বুঝতে চায় না। বাছুরকে দুধ খাওয়ায় কম খাওয়ায়, খালি গাভীর দুধ নেয়, কিন্তু এই বাছুরটাই কিন্তু কি বাছুর এটা আফটার 6 মান্থ এই বাছুরটার দাম 50,000 টাকা। সে ঠিক মতো 1 মাস শুধু ঠিক মতো দুধ খাওয়ায়, তাহলে 1 মাস, এরপরে না খাওয়ালেও চলবে। অলরেডি ডিহাইড্রেশন মানে এই যে পানি শূন্যতা বডিতে দেখা দিচ্ছে, 2-3 দিন গেলে বাছুর ওলাতে মতো না। আমরা আসলে মনে করি, কিন্তু এটা সব সাবধানে খাওয়াবেন। হ্যাঁ নাক মুখে দিয়ে না আর কি, এক ডোক করে খাওয়াবি। হ্যাঁ জিরবান নিদা আঙ্গুলটা দিয়া জিরবান নেসে যাতে না যায়। সকালে উঠানি আফগান স্যালাইন খাওয়াইছে, পরে খাইছে গা। আর এইটা তো ঠিক হলো না, এছাড়া ওই ডাক্তার রাস্তা খাওয়া দিত খারাপ শোনে না।
মহিলা আছে, আমার কাপড় লাগবে পড়তে। খাও দুধ খাও। আর ডিসিপি গোল্ড, ডিসিপি গোল্ড 40 কেজি রাখছি, 100 গ্রাম করে সমস্ত গাভীরে খাওয়াবেন। স্যার আপনি আমাদেরকে বলেন যে এই যে খামারটি আপনি এসেছেন, কেন এসেছেন? ওনার একটি গাভীর বাচ্চা অসুস্থ, ওয়াটারি ডায়রিয়া সে সকালবেলা থেকে উঠতে পারতেছিল না এবং দুধ খাওয়া বন্ধ করে দিয়েছে। তো এটা গতকালকে কিনে নিয়ে আসে সে 2 লাখ টাকা দিয়ে প্রায়। তো এটা যেহেতু বাচ্চা উঠতেছে না, দুধ খাচ্ছে না, খামারি একটু ভয় পেয়েছে, তার ফলে আমাকে ফোন দিল, আমি আসলাম। এসে তার যা যা দরকার দেখলাম, অলরেডি সে ডিহাইড্রেটেড হয়ে রয়েছে, স্কিন দেখলাম, পরীক্ষা করে দেখলাম, সেই জন্য তাকে আমি স্যালাইন দিলাম, সাথে সাথে অন্য অ্যান্টিবায়োটিক। এই এবার স্যালাইন দিলেন আমরা দেখলাম, তো এখানে আর কি কি ট্রিটমেন্ট দিলেন এবং এই বাছুরটার কি অবস্থা হবে এখন? বাছুরটা ওয়াটারি ডায়রি বললাম, যেখানে আসলে মেবি কোনো ময়লা আবর্জনা খাওয়ার পর থেকে এরকম হয়তো কোনো ইনফেকশন হয়েছে, যার ফলে দুধ একদম ওয়াটারি ডায়রি, আপনি বলতেছি পানির মতো পায়খানা। সেক্ষেত্রে আমরা আসলে সিপ্রোসিন জাতীয় ওষুধ আমরা চুজ করছি এবং সাথে সোডিয়াম ক্লোরাইড, যাতে সে সহজে দুর্বল না হয়, পাশাপাশি কিছু জিঙ্ক দিয়েছি খাওয়ার জন্য। আমরা আশা করি যে ভালো হয়ে যাবে। আর আমরা দেখলাম যে বাছুরটা শোয়া ছিল, সেই শোয়া বাছুরটাকে আপনি চিকিৎসা দিলেন, উঠে হেঁটে তার মার কাছে গেল, মার কাছে গিয়ে এখন দুধ খাচ্ছে এবং এখনই বাছুরটা তার মার পাশে দাঁড়িয়ে আছে, মা বাছুরটাকে আদর করছে, গা চেটে আদর করছে। এটা আসলে আমরা চাই যে একজন ডাক্তার আসলে একটা খামারে ঠিক এরকমই চিকিৎসাটা হোক, মানে যারা যাতে স্বচক্ষে যদি সবাই দেখতে পারবে, তখন কিন্তু খামারিরও ভালো লাগবে এবং এই ভিডিওটা যারা দেখছে তাদেরও ভালো লাগবে, তাদেরও ডাক্তারদের প্রতি আস্থা আসবে। অনেকে কিন্তু মনে করে যে ডাক্তারদের ডাকলে পাওয়া যায় না, এ বিষয়ে আপনি একটু কিছু বলেন। ডেফিনেটলি আপনি সুন্দর কথা বলছেন। আমরা সাধারণত খামারিরা যারা এরা বাছুরের যত্ন নিতে জানি না বা বাছুরের যত্ন নিতে চাই না, মনে করি শুধুমাত্র যে গাভী থেকেই আমাদের লাভটা আসে। আসলে না, একটি বাছুর যদি ভালোভাবে লালন পালন করা যায়, তো 6 মাস পরে সেই বাছুরটার দাম 50, 60, 70 হাজার টাকা বিক্রি করা যায়। এক্ষেত্রে আমরা অজ্ঞতার কারণেই আমরা আসলে এইটা বাছুর যত্ন নিতে চাই না এবং অনেক সময় ডাক্তারও ডাকতে চাই না। কিন্তু এটা আসলেও এটা বড় গাভীর জন্য যেমন ডাক্তার দরকার, ছোট বাচ্চার জন্য আরও বেশি দরকার। নাহলে দেখেন খুবই অল্প সময়ে এগুলো দুর্বল হয়ে যেত এবং ডিহাইড্রেশন হয়ে মারা যেত। তা আপনি নিজেই দেখেছেন যে আসার সময় কেমন ছিল, আর এখন তার এখন মুভমেন্টটা দেখেন, আগের চাইতে এখন অনেক ভালো। আমি সতেজ তো, দাঁড়িয়ে আছে, মা আদর করছে। যদি সম্ভব হয় আরও যদি আগামীকাল হয়তো যদি সম্ভব হয় আরও যদি 500 স্যালাইন দেওয়া যায় সোডিয়াম ক্লোরাইড, তাহলে হয়তো আরও ভালো হবে। এইটা ধরেন আপনি একজন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, দীর্ঘ অভিজ্ঞতা, ঠিক এরকম যে আমাদের পাশে মানে সব অঞ্চলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে যে দোকানে যায়, দোকান থেকে একজন মানুষ পাঠায় দেয়, কখনো দোকানদার নিজে আসে, কখনো একজন লোক পাঠায় দেয়, যাদেরকে কুয়াক বলা হয়। তারা যদি আসতো তাহলে এখানে কি চিকিৎসা দিত এবং আপনার দুটোর ভিতর পার্থক্য কি? ডেফিনেটলি, অবশ্যই অনেক পার্থক্য। তারা আসলে শুধুমাত্র হয়তো এর জন্য পাতলা পানি বন্ধ করার জন্য ওরালি কোনো হয়তো সালফার প্লাস বা সালফাডিনাস এই দিত, হয়তো অ্যান্টিবায়োটিক ওরালি খাওয়াইতো। সেক্ষেত্রে তার কাজ হইতে অনেক সময় লাগতো, কারণ ওরালি ওষুধ খাওয়াইলে তার আপনি জানেন যে তার 50% কাজে লাগে। কিন্তু এখানে আমি সরাসরি এখানে চেষ্টা করেছি, যেগুলো অলরেডি স্কিনটা ডিহাইড্রেটেড ডিহাইড্রেশন হয়েছে, আমি এখানে সঙ্গে সঙ্গে তাকে স্যালাইন দিলাম এবং যার কারণে সে দুধ খেলো। তো সেই ক্ষেত্রে অবশ্যই এখানে অনেক ডিফারেন্স আছে আমি মনে করি, এবং সেই ক্ষেত্রে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকতো যদি কোয়াক দ্বারা চিকিৎসা করতো। খুব সেন্সিটিভ, বাছুর চিকিৎসা খুবই সেন্সিটিভ। এখানে একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ান দ্বারাই কেবল এই চিকিৎসাটা দেওয়া সম্ভব বলে আমি মনে করি। এই যে আপনারা সিরাজগঞ্জ থেকে একটা গাভী কিনে আনছেন, এই গাভীটা কেমন হবে বলেন তো? এই গাভীটা আমি আশা করি খুব ভালো হবে। আনছি মানে কি বৈশিষ্ট্য দেখছেন যে এটা ভালো হবে? এটা গাভী কিনলে দেখতে হবে এটার মাথাটা ঠিক আছে কিনা। মাথাটা যদি লম্বা হয় তাহলে মনে করেন খাওয়া দাওয়া বেশি খাইবো না, এটা ভালো হবে না। মাথাটা ছোট থাকতে হবে তাহলে খাইবে ভালো। আর যে উলানটা আছে না, উলানটা পিছনের খাপটা ভালো থাকতে হইব, তাহলে বোঝা যাবে যে দুধ ভালো হবে। আপনার এটা কি সব ঠিকঠাক আছে? হ্যাঁ, এটা ইনশাল্লাহ সব ঠিকঠাক আছে। ইনশাল্লাহ আমি আশা করি ভালো দুধ দিব। এটা কি জাতের গরু? এটা অস্ট্রেলিয়া, অরিজিনাল অস্ট্রেলিয়ার। মানে এটা বলছে যে কত % অস্ট্রেলিয়ান আছে, এটা বলছে কিছু? না, এটা বলে না কিছু। আপনার এই গরুর খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভবিষ্যৎ পরিকল্পনা দেখি খাবার টাবার করে দেখি কত দেয়।
গায়ে উঠামো ওইটা বিক্রি করে আবার গায়ে উঠামো, ওইটা বিক্রি করে আবার গায়ে উঠামো, মানে আশাটা আছে উপর দিকেই। খামারি ভাইরা, আপনারা দেখলেন আমাদের একজন অভিজ্ঞ ডাক্তার কি করলেন। আসলেন, বাছুরটাকে নিলেন, সেলাইন দিলেন, এবং সেলাইন শেষ হওয়ার পরে বাছুরটা উঠে হেঁটে তার মার কাছে গেল। মার কাছে গিয়ে প্রথমে এটা দুধ খেতে পারছিল না। আমাদের এখানে যারা খামারটা মানে পরিচারক হিসেবে যারা আছেন বা রাখাল হিসেবে যারা আছেন, তারা বাছুরটাকে হেল্প করলেন দুধ খাওয়ার জন্য। বাছুরটা দুধ খেলো, তারপরে গাভীটি বাছুরটাকে আদর করলেন এবং বাছুরটি এখন শুয়ে আছে, বেশ এখন সুস্থ মনে হচ্ছে বাছুরটিকে। এবং খামারিরও মনে এখন হাসি। আপনারা দেখলেন যে খামারি যখন কথা বললেন তার মনে একটা হাসি। কিন্তু আমরা যখন প্রথমে আসি তখন খামারের মুখের দিকে তাকাতে পারছিলাম না। তিনি অনেক আশা করে 2,20,000 টাকা দিয়ে একটা গরু কিনে নিয়ে এসেছেন। সেই গরুটার দুধের অবস্থা বা বাছুরটা যদি মারা যায় কি এক দুশ্চিন্তায় পড়ে গেছিলেন। সেই দুশ্চিন্তা থেকে তিনি এখন তার মুখে আমরা হাসি দেখে আমারও তো খুব ভালো লাগলো। কারণ আমরাও চাই যে একজন ডাক্তার আসার পরেই, চিকিৎসা দেওয়ার পরে যেন খামারে এরকম একটা কিছু দেখতে পাই। বন্ধুরা, সবসময় যে কথাটা আমি বলি, আপনারা যারা ডেয়ারি খামার করেন বা ডেয়ারি খামার করবেন আশা করছেন, সবাইকে একটা কথা আমি সবসময় বলি, আবারও বলছি, আপনাদের খামারের গরুর বা বাছুরের যখন যে সমস্যা দেখা দেবে, সাথে সাথে আপনারা আমাদের উপজেলার যে প্রাণী সম্পদ কর্মকর্তা আছে, ভেটেরিনারি সার্জন আছে, তাদের কাছে যাবেন, তাদের শরণাপন্ন হবেন। প্রয়োজন হলে তাকে ফোন করবেন, ফোন করলে তিনি আসতে না চাইলে, সময় দিতে না চাইলে তার তার অফিসে চলে যাবেন, যে তাকে নিয়ে আসবেন খামারে এনে তারে দিয়ে চিকিৎসা করাবেন। সে যদি একবার খামারে আসে, সে কী করবে? সে কিন্তু আপনার পুরো খামারে সব কটা গরু দেখে যাবে, ভ্যাকসিনেশন করে দিয়ে যাবে, তারপর গরুর খামারে যা যা সমস্যা আছে সেগুলোও দেখে যাবে, এবং খামারের যে গাভী থাক, মোটা তাজা করানো গরু থাক, তার যে রেশনটা কী হবে সেটাও কিন্তু তিনি বলে দিয়ে যাবে এবং তিনি লিখে দিয়ে যাবে। আপনারা যদি তার পরামর্শ নিয়ে চলেন, এক নম্বর হচ্ছে যে হ্যাঁ, তার পিছনে আপনাদের কিছু পয়সা খরচ হবে, কিন্তু আপনি যদি তার পিছনে 100 টাকা খরচ করেন, তার কাছ থেকে আপনি 10,000 টাকার কিন্তু ফিডব্যাক পাবেন। ভালো ভ্যাকসিনেশনটা সময় মতন, এবং ভালো ভ্যাকসিনেশন পাবেন, ভালো বীজটা পাবেন, ভালো পরামর্শটা পাবেন। তাই আপনারা আমাদের উপজেলা লাইভ স্টক অফিসে যাতায়াত শুরু করুন এবং তাদের বন্ধু হয়ে যান, খামারি হিসেবে তাদের বন্ধু হয়ে যান। তাহলেই আপনি কিন্তু খামার করে অনেক বড় হতে পারবেন। আমার কথাগুলো ধৈর্য সহকারে শোনার জন্য অনেক ধন্যবাদ। মাটির